বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার পেজটা ফলো করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আমাদের 4 নম্বর হাউস। তো আজকে 4 নম্বর হাউসের মুরগির বয়স 4 দিন। তো আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব যে আমরা 4 নম্বর আমাদের যে 4 দিন বয়সের মুরগি যেটা, তো এখন পর্যন্ত কিন্তু বন্ধুরা বোর্ডিং চলতেছে। বাট দেখেন বোর্ডিংয়ের মাঝেই কিন্তু আমরা বন্ধুরা সাইড দিয়ে দেখতে পাচ্ছেন এরকম যে পেপারটা আছে, এই পেপারটা তুলে দিয়েছি। এটা তুলে দেওয়ার কারণ আছে বন্ধুরা। এবং আমি আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদের, যে সামনের দিকেও দেখতে পাচ্ছেন বন্ধুরা, সামনের দিকেও আমরা এইভাবে পেপারটা তুলে দিয়েছি। দেখেন এই পেপারটা তুলে দেওয়ার কারণটা হচ্ছে বন্ধুরা, যে হাউজের ভিতরে অতিরিক্ত কার্বন ডাই অক্সাইড হয়ে যখন যায়, তখন আমরা এই পেপারটা তুলে দিই সাইড দিয়ে। নিচ থেকে কিছু যাতে অক্সিজেন উপরে উঠতে পারে, এজন্য হাউজের হিউমিডিটিটা যাতে কমে যায় সেজন্য। তো বোর্ডিং পেপারটা যখন ভিজে যায় বন্ধুরা, তখন কিন্তু হাউজের কার্বন ডাই অক্সাইডটা বেশি বেড়ে যায়, কারণ নিচ থেকেও কোনো বাতাস উঠতে পারতেছে না। আর বন্ধুরা, আপনারা হয়তোবা আমার যারা ভিডিও দেখতেছেন তারা জানেন যে আমাদের কন্ট্রোল শেড যেহেতু, তো আমাদের শুধু এই যে ইনলাইট এর ভিতর দিয়ে শুধু বাতাস, বাহিরে যে বাতাস, ফ্রেশ বাতাস, সেটা ভিতরে আসতেছে, আর অন্য কোনো সাইড দিয়ে আসতে পারে না। তো সেজন্য নিচে এই জায়গাটাকে একটু খালি করে দেওয়া হয়েছে দুই সাইডেই বন্ধুরা, এবং সামনের দিকেও কিছু খালি করে দেওয়া হয়েছে, যাতে কার্বন ডাই অক্সাইডটা একটু হাউজে কমে যায়। কারণ কার্বন ডাই অক্সাইড অতিরিক্ত থাকার ফলে মুরগি ফিট খাবে না এবং মুরগির সেভাবে গ্রোথটা আসবে না। এই জন্য আমরা এই কিছু পেপার তুলে দিই এইভাবেই বন্ধুরা। দেখেন এই যে মাঝখানেও কিন্তু আমরা পেপার তুলে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন মাঝখানের দিকেও, যে আমরা এই যে এখানে যে আমরা এটা পার্টিশন ব্যবহার করেছি বন্ধুরা। এই পার্টিশনটা আমরা ব্যবহার করেছি এই মুরগি যেহেতু আমাদের 25,000, তো 25,000 মুরগি দুই পাশের রুমে রেখেছি। এক পাশে 12,000, আর 12,500, আর এক পাশে হচ্ছে 12,500 এইভাবে। তো এই জায়গাটাও কিন্তু বন্ধুরা দেখেন দুই পাশেই কিন্তু একটু করে খালি করে দিয়েছি পেপারটা তুলে ফেলে। তো এটার ফলে হাউজের ভিতরে হিউমিডিটিটা অনেকটা কমে এসেছে, এবং এই হিউমিডিটি কমার ফলে মুরগি কিন্তু এখন ওর মতো ফিট খাচ্ছে ভালো মতো। ওই যতটুকু যেভাবে ফিট খাওয়ার প্রয়োজন, আমি আসার পরে একটু চেক দিয়ে দেখলাম বন্ধুরা। তারপরে আমি আপনাদেরকে আরেকবার দেখাচ্ছি যে আমরা কিভাবে চেক দিয়ে বুঝি যে মুরগি এখন ফিট খাচ্ছে কি না। তো সেই জিনিসটা আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, আমরা এক জায়গায় এরকম কিছু মুরগি জড়ো করে নিয়ে দেখি এইভাবে যে মুরগিটা ফিট খেয়েছে কিনা। এটা ফিড এবং পানি ভালোই খেয়েছে মুরগিটা। তো এই আরেকটা দেখলাম, এটাও এরকম বন্ধুরা। আপনারা 15-20টা মুরগি দেখবেন, 15-20টা মুরগি দেখলে বুঝতে পারবেন যে আপনার মুরগিটা ফিট খাচ্ছে কি না। এরকম 15-20টা মুরগি দেখবেন, দেখলে পরে বুঝতে পারবেন বন্ধুরা। এইভাবেই দেখার নিয়ম, কারণ তাছাড়া তো বোঝা যাবে না যে ফিট খাচ্ছে কি না, এটা জিনিস বোঝা যাবে না, এইভাবেই দেখতে হয়। আর বিশেষ করে হাউজে মুরগির মানে কন্ডিশন দেখলেও বোঝা যায় অনেক সময় যে হাউজের ভিতরে হিউমিডিটিটা বেশি বা কার্বন ডাই অক্সাইডটা বেশি হয়ে গেছে, এটা এভাবেও বোঝা যায়। তো এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা, মুরগিগুলো আমার সব জায়গায় আছে, আর সব জায়গায় পানি ফিট এরকম খাচ্ছে, প্রত্যেকটা ইয়ের মধ্যেই আছে। তো এখন আমি বুঝতে পারতেছি যে হাউজের কন্ডিশন ভালো আছে বন্ধুরা, এই জন্য সব জায়গায় ওরা ফিট পানি সব জিনিস খাচ্ছে। যদি কন্ডিশনটা ভালো না থাকতো তারা এইভাবে ফিড পানি এগুলো খেত না এইভাবে। তো বন্ধুরা,
আমার ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্টস করবেন ব্রয়লার সম্পর্কে, কারণ যদি ব্রয়লারের কিছু আপনারা জানতে চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি নেক্সট ভিডিওতে আপনাদের সেইভাবে আমি ভিডিও করে দেব বন্ধুরা। তো বন্ধুরা এই দেখেন আমাদের কিন্তু একটা ফ্যান চলতেছে, এটা অফ হয়ে যাবে, এটা অন অফ চলতেছে। এটা এই দেখেন বন্ধুরা এখন কিন্তু এটা অফ হয়ে গেল। এই পাশেরটা অফ হওয়ার পরে তখন কিন্তু বন্ধুরা এই পাশেরটা চালু হয়ে গেছে, কারণ এখন আমাদের লেভেল আছে 4। তো 4 লেভেলে এই সিস্টেম বন্ধুরা। এরকম ফ্যানগুলো কন্টিনিউ চলবে, আমাদের কন্টিনিউ সাইড ফ্যানগুলো চলবে হচ্ছে 17 লেভেলে, আর সরি 16 লেভেলে। 16 লেভেল যখন হবে তখন কিন্তু এই ফ্যানগুলো কন্টিনিউ চলবে। এখন শুধু জাস্ট অন অফ চলতেছে। অন অফ চলার কারণে আমাদের যে হাউজের কার্বন ডাই অক্সাইড যেটা হিউমিডিটি সেটা বের হচ্ছে বন্ধুরা। এই জিনিসটা এটা বের হওয়াতেই আর কি মুরগিগুলো মানে ওদের ফিলিংটা ভালো আসে, কারণ অতিরিক্ত হিউমিডিটি থাকলে ওদের ফিলিংটা বন্ধুরা ভালো থাকে না। ওরা অতিরিক্ত মানে ওদের সমস্যা হয়, নাকে ওদের সমস্যা করে, কার্বন ডাই অক্সাইডটা সমস্যা করে, তখন ওরা এইভাবে ফিড খাবে না, পানিও খাবে না। সেজন্য অতিরিক্ত ফলে কার্বন ডাই অক্সাইডের যাতে সমস্যা না করতে পারে সেই জন্য আমাদের এই সিস্টেমটা, যেহেতু আমাদের কন্ট্রোল শেড বন্ধুরা, তো কন্ট্রোল শেডে তো আমরা সাইডে কোনো পর্দা খুলতে পারবো না, বাট আমাদের এই ফ্যানগুলো দিয়েই আমাদের এইভাবেই হচ্ছে কার্বন ডাই অক্সাইডটা হাউস থেকে বের করে ফেলতে হবে, তাছাড়া কোনো উপায় নেই আর। কারণ আমাদের হাউসের সাইটে বন্ধুরা, এটা আমি আপনারা যে সাইটে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্যান্ডউইচ বোর্ড। তো স্যান্ডউইচ বোর্ডে বন্ধুরা এটা তো আর খোলা যাবে না, এটা একবারে ফিক্সড, এটা খোলা যাবে না। তো এটার উপরের পার্টটা হচ্ছে বন্ধুরা প্লেন শিট এবং ভিতরে আছে ফর্ম, আবার বাহির পাশে আছে প্লেন শিট। তো এটা থাকার ফলে বাহির থেকে যে রোদের যে তাপ সেটা হাউজের ভিতরে আসতে পারতেছে না, এবং ভিতরের যেটা মানে তাপ সেটা বাইরে যাইতে পারতেছে না। এটা হচ্ছে অনেক বেস্ট, এটা একটা কারণ আমরা শীতকালে দেখা যায় যে বাহিরে অনেক প্রচণ্ড শীত পড়ে। তো শীত পড়ার ফলে আপনাদের দেখা যায় যে হাউজের ভিতরে মানে বোর্ডিং টাইমটা অনেক প্রবলেম হয়। বোর্ডিং ছাড়াও বন্ধুরা দেখা যাচ্ছে মুরগি 30 দিন বয়স তখনও প্রবলেম হয়ে যাবে, বাট এটাতে সেরকম হয় না। এটাতে মানে ভিতর থেকে যে গরম যে সেটা বাইরে যেতে পারবে না, এবং বাহির থেকে যে ঠান্ডাটা সেটাও ভিতরে আসতে পারবে না। এবং গরমের সময়ও সেম, বাহিরের যে মানে গরমের যে তাপ, রোদের যে তাপটা আছে বন্ধুরা সূর্যের, সেই তাপটা ভিতরে আসতে পারে না, কারণ এই যে ভিতরে ফর্ম আছে, এই ফর্মের কারণে ভিতরে আর আসতে পারে না বন্ধুরা। তো বন্ধুরা এটা আমাদের কন্ট্রোল শেডের প্রত্যেকটা কন্ট্রোল ফার্ম এইরকম সিস্টেম, আর লোকাল ফার্ম যেগুলো আছে সেগুলোর ভিন্ন ধরনের সিস্টেম। সেগুলোর সাইড দিয়ে কার্টুন দেওয়া থাকে বলতে ত্রিপল। তো ত্রিপলটা ওনারা হচ্ছে যখন বোর্ডিং চলে বা যখন হয় তখন নামিয়ে দেয়, আবার যদি দেখে প্রয়োজন হচ্ছে একটু তুলে ফেলার, হাউজের ভিতরে হিউমিডিটিটা বেড়ে গেছে, তখন ওনারা ওই ত্রিপলটা আবার নামিয়ে দেয়, মানে উঠায় দেয়। ওই ত্রিপলটা উঠানোর ফলে বাইরে থেকে কিছু অক্সিজেন চলে যাচ্ছে, এবং অল টাইম তাদের বাহির থেকে যে রোদের যে আলোটা সেটাও ভিতরে পড়তেছে বন্ধুরা, এভাবেই হয়। তো বাট আমাদেরটাতে এইরকম আসতেছে না। তো লোকাল ফার্মেও হয় মুরগি, সমস্যা না, লোকাল ফার্মেও বেস্ট ভালো পারফরমেন্স হয় লোকালেও। তো লোকাল ফার্ম আর কন্ট্রোল ফার্মের মধ্যে একটাই শুধু ডিফারেন্স, যে আমাদের এই হাউসটার ভিতরে যে আমরা 25,000 মুরগি উঠাইছি, এটা যদি আমাদের লোকাল ফার্ম হতো তাহলে আমরা এখানে 25,000 মুরগি উঠাইতে পারতাম না, 10 থেকে 15,000 মুরগি এই হাউসের মধ্যে থাকতো। যেহেতু কন্ট্রোল শেড এই জন্য 25,000 মুরগি উঠানো সম্ভব হয়েছে বন্ধুরা। তো এটাই হচ্ছে লোকাল ফার্ম আর এর মধ্যে একটু ডিফারেন্স। তাহলে তারপর না হলে সব কিছুই ঠিক আছে, তাদের পারফরমেন্স, তাদের বডি ওয়েট সেম কাছাকাছি, কোনো প্রবলেম হয় না। কিন্তু বেশি করে মুরগি পালন করার জন্য এটাই হচ্ছে কন্ট্রোল শেডগুলো তৈরি করা হয়।
আর লোকজন কম লাগার একটা আছে, কারণ এখানে ম্যানুয়ালে কোনো ফিড দেওয়া লাগে না, সব অটোতে চলে বন্ধুরা। এই জন্য বন্ধুরা দেখেন হাউজের ভিতর এখন 4 দিন বয়স, এখন হাউজটা অনেক ভালো আছে, মুরগিগুলো অনেক সুন্দর, ওদের ফিলিংটা অনেক ভালো আছে বন্ধুরা। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আপনারা লাইক কমেন্টস করলে আমি উৎসাহ পাবো আরও নতুন নতুন ভিডিও করার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।